হাই গাইস, আজ এই ভিডিওতে আমি আপনাদের বলবো টাইপিং রিলেটেড প্রবলেম। যেমন আপনি যখন কাউকে টেক্সট করছেন তখন মেসেজ চলাকালীন আপনি যখন প্রেস বাটন ক্লিক করছেন তখন আপনার মেসেজের ওয়ার্ডটি অটোমেটিকলি চেঞ্জ হয়ে যাচ্ছে। কি তাই তো? ঠিক বললাম তো? আর চিন্তার কোনো কারণ নেই, মাত্র 1 মিনিটের মধ্যে এই ধরনের প্রবলেম আমি সলভ করে দেবো। শুধুমাত্র আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, এই ধরনের হেল্পফুল ভিডিও প্রতিনিয়ত পেতে চাইলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ওকে, তো গাইস, আমরা সরাসরি মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তো এরপর আমরা হোয়াটসঅ্যাপে চলে যাব। তারপর এখান থেকে আমরা যে কোনো কারোর চার্ট লিস্টে চলে আসব, কেমন? তারপর আমরা সরাসরি চার্টটাকে ওপেন করে নিলাম। তারপর এখানে দেখো একটা সেটিং অপশান শো করছে। তো আপনাদের বিভিন্ন মোবাইলে বিভিন্ন জায়গায় সেটিং অপশানটা থাকবে, আপনারা অবশ্যই এটাকে একটু খুঁজে নেবেন, কেমন? তো তারপর এখানে সেটিং অপশানের ওপর আপনারা ক্লিক করবেন। ওকে, তারপর এখানে লেখা রয়েছে দেখো টেক্সট কারেকশান, তো এটার ওপর আপনারা ক্লিক করবেন। ওকে, তারপরে একটু নিচে চলে আসবেন। তারপরে এখানে লেখা রয়েছে দেখো অটো কারেকশান। তো আপনাদের মেসেজটি এই অটো কারেকশানটি অন থাকার কারণে আপনাদের মেসেজের ওয়ার্ডটি অটোমেটিকলি চেঞ্জ হয়ে যাচ্ছে। তো এটাকে আপনারা অবশ্যই অফ করে দেবেন, তাহলে আর কখনো আপনাদের মেসেজের ওয়ার্ডটি চেঞ্জ হবে না। তো গাইস, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং এই ধরনের নিত্য নতুন ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ওকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।